কাব্যনাটক গান্ধর্বী। অরূপ পান্তির কাব্যগ্রন্থ স্বগত কথনমালা অবলম্বনে কাব্যনাটিকা। গ্রন্থনা ডক্টর ভারতী বন্দ্যোপাধ্যায়। দুটি চরিত্র, আকাশ পুরুষ কণ্ঠ ও মেঘ নারী কণ্ঠ। আকাশ অরূপ পান্তি ও মেঘ স্বর্ণালী মণ্ডল। ধরা যাক জায়গাটা বেল পাহাড়ি, সময়টা গান্ধর্ব বিকেল। আজ মেঘের নিমন্ত্রণ আকাশ গৃহে। মেঘ এখন চন্দন গন্ধার রমণী। আকাশের কবষ্ণ নিঃশ্বাসে দুলে উঠছে মেঘ, বাজছে বৃষ্টির মাদল। বৃষ্টিতে ভিজবে শব্দ, অক্ষর, কবিতা। ও আকাশ, কোথায় পেলে এত নীল? বলতে পারো এ আমার শূন্যতা, গরল ব্যথা। এত নীল আর সহ্য হয় না। আচ্ছা মেঘ, কোথায় তুমি থাকো? অমৃতে গরলে লঘু তরলে। তবে তুমি জল ছেড়ে উঠে এসো। উত্তাপ দিলেই আমি উঠে আসি। উত্তাপ দেবে তুমি কেমন করে? কোথায় তোমার সূর্য, কোথায় আলো? ওই তো তোমার চোখে মুখে সূর্য বরণ আলো। তুমি তো মাটির ঘরে আকাশ প্রদীপ জ্বালো। যে ফুলে মধু খেলে মৌমাছি ওড়ে না, তেমন ফুল কোথায়, কোথায় আশ্রয়? বাউন্ডলে পুরুষের তো একাধিক ফুলে মধুমাস। ওরা তো শোষকরাজ। শোষক ও শোষণের কথা থাক। ও মেঘ, তোমার বাষ্পরানা আলো, ঘন বৃষ্টি পাতায় তুমি কালো। বজ্রে ও বিদ্যুতে তোমার ভয়ানক মূর্ছনা। কখন কখন তোমার নিস্তব্ধ ডানা? বৃষ্টিবিহীন মাটি কাঁদে নিঃশব্দে। মাটি মা, মাটির কথা ভাবো না। বৃক্ষ ভাই, লতা বোন, ওদের কথা ভাবো না। ও সূক্ষ্মপক্ষ সাদা উড়ো মেঘ, তুমি কি ভাবো? হ্যাঁ ভাবি, তাই তো আমার ডানা খসে। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে গড়িয়াহাটায়, শ্যামবাজারে, দীঘায়, ভুবনডাঙায়, যশোরে, ঢাকায়, খুলনার পান্থনিবাসে, কচুর পাতায়। বুঝেছি, টুপটাপ শব্দে নীরবতা ভাঙো। তাহলে তাহলে তুমি এত বিলম্বিত কেন মেঘমালা? আমি যে অগ্নিসাক্ষী সমুদ্রের, তুমিও তো সূর্য ছড়ালে বিলম্বে। আমি যে পূর্বজন্মে শাপভ্রষ্ট। ও কথা বলো না। তুমি আমার অসময়ের রাজা, তুমি আমার ঋষি। ও মেঘ, তুমি সাগর থেকে জীবন তুলে আনো। তুমি আকাশকে আজ নতুন নেশায় জানো। তুমি কি আকাশের ঠিকানা জানো? জানি, স্বপ্নে দেখেছি। স্বপ্নে যেটুকু সুখ, সুখের জন্য আগুন জ্বালা। আগুনই আজন্ম পোড়াবে বর্ণহীন। বলতে পারো সূর্যের কটি রং? 7টি। 700, 7,000 হতে পারে। মেঘ আমার কামনা, মেঘ আমার বাসনা। মেঘ সময় অসময়, মেঘ ইহকাল পরকাল। মেঘ দ্বীপ, মেঘ মরুদ্যান, মেঘ আমার নিকানো উঠান। মেঘ ঘড়া ভর্তি জল, মেঘ আমার মনে পড়া গল্প। মেঘ আকাশ কুসুম কল্প। তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি দেখতে পাচ্ছ? শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। কেমন করে? এই জানো না, প্রেমে থাকে তৃতীয় নয়ন। প্রেম দুর্গার মুখ, কাসর ঘণ্টা বোধন।
পুজো, আরতি, বিসর্জন। তুমি তো আকাশ গঙ্গা নদী, আকাশের প্রাণ। তাই তো জটা ছিঁড়ে জানু ফাটিয়ে নেমে আসো। তারপর তারপর তোমার সাগর যাত্রা। জীবনের ভাঁজ খুলে পেয়েছি রামধনু আশ্বাস, তাই বৃষ্টি দিয়ে, ঋতু দিয়ে ছুঁয়ে থাকি। আমিও মেঘ ভাবনা মাথায় নিয়ে জেগে থাকি রাত ভোর, ঘুমোতে পারি না। যেমন করে পৃথিবী ঘুমায় না সহস্র বছর। এবার এবার তোমার বুকের ভেতর মুখ লুকিয়ে ঘুমাবো। পরে পরে বুকের ভেতর অজস্র ইলারাশি ঝরিয়ে একখানা পুরোপুরি মেঘ হই, বৃষ্টি ঝরিয়ে নদী হই। তারপর ও সায়ন্তনী মেঘ, তুমি বর্ষা হয়ে যাও, তুমি আষাঢ় হয়ে যাও। পরজন্ম বলে যদি কিছু থাকে, তবে সেখানে আকাশ কিংবা মেঘ নয়, শুধু একজোড়া শালিক হব। ঝড়ে, বন্যায়, খরায় একত্রে থাকব। দেখবে গাঁয়ের লোক, শহুরে লোক। হাসলে কি জানো, শালিকই জানে প্রকৃত বন্ধু হতে, এ ওর ঠোঁটে পালক খুঁড়তে। আচ্ছা, না হয় শালিক হলাম, এবার কি করব বলো? তুমি উড়বে, উড়ে যাবে এক আকাশ থেকে অন্য আকাশে। তুমি নাগাসাকি বালুচিস্তানে যাবে, তুমি নীলাম্বরী শাড়িতে যাবে। আমাকে যদি ওরা ফুসলিয়ে নেয়? না না, কেউ তোমাকে ফুসলিয়ে নেবে না। তুমি স্বাধীনভাবে উড়বে। আচ্ছা বেশ, তাই হবে। জানো, তোমাকে দেখব বলে দাঁড়িয়েছিলাম ছাদে, কুতুব মিনারে, আইফেল টাওয়ারে, স্ট্যাচু অফ লিবার্টিতে। আমি ছুঁয়ে ফেলি। আমিও তো ছুঁয়ে থাকি, এ আমার নীল ভালোবাসা। যদি আমি শিল্পী হতাম, তোমার ছবি আঁকতাম। কি ছবি আঁকতে তুমি? মেঘের, বৃষ্টির, ফসলের ছবি আঁকতাম। আকাশ কত বড় তা তুমি জানো? জানবার চেষ্টা করেছো কোনো দিন? কেমন করে জানবো? ভালোবাসলেই জানতে পারবে। এটুকু জানি, আকাশ এক হাতছানি ও দীর্ঘতম কবিতা। আকাশ আমার নিজস্ব তপস্যা। দিনে দিক বিদিক অভ্র আলো, আর রাতে মণিমুক্তা খচিত বাদশাহী শামিয়ানা, যার নিচে আমার নিশ্চিন্ত আশ্রয় ও নির্বিঘ্ন খেলাধুলা। জলমণ্ডল কমণ্ডল সম্ভূতা তুমি, পিতা সূর্য, মানুষের স্তব্ধন্যা, তুমি অনন্যা। সে যাই হোক, আমি এখন আকাশপ্রিয়া। এবার তাহলে তুমি নিশ্চিন্ত। নূপুর পরপায় নাচো স্বর্গীয় নৃত্যশালায়। তোমার ঘাগরায় আকাশে ঘূর্ণিঝড় উঠুক। এবার বৃষ্টি নামে ডাকবো। ওই নামে ডাকলেই টাপুর টুপুর শব্দ হবে। ওই শব্দে বীজের ঘুম ভাঙবে, পৃথিবীতে সবুজায়ন হবে, বৃক্ষ গড়বে তার সাধের সৌধ। প্রাজ্ঞ বৃক্ষতলে বুদ্ধ ও শাক্যের সিদ্ধি লাভ। তাহলে তাহলে তুমিই তো শান্তির উৎস। তোমার নিরীহ মুখ, সৌম্য গড়ন। না না, আমি শব্দ ধরি, আমি বৃশ্চিক আঁকতে পারি আকাশ বুকে, আমি ভয়ঙ্কর নদী হতে পারি। ও মেঘ, শুনেছি তোমার কাছে বৃক্ষতিনের প্রাণ আছে। ঠিকই শুনেছ। তাহলে পুনর্বার মুকুলগুলিকে ফিরাও। নাগাসাকি, হিরোশিমায়, পোখরানে, সাহারায়, সাহারানপুরে প্রচণ্ড খরায় জাগাও নতুন প্রাণ, যেন কোনো ফিনিক্স পাখি। কেমন করে? যেমন করে জাগিয়েছিলে রবীন্দ্রনাথকে, কিন্তু বর্ষা হয়ে পারোনি জাগাতে
জীবনানন্দকে, আমাকে জাগাও। তোমাকে জাগাবো তরল তরঙ্গে, গোপন অঙ্গীকারে। তবে জাগাও ঋতু হয়ে, বর্ষা হয়ে, পৃথিবীর মানবী হয়ে। এই নাও, আমি স্পর্শ করলাম জীয়ন কাঠি ও বৃষ্টি ফোঁটা। এই দেখো, এই দেখো কেমন জোয়ার। তোমার কাছে আমি যথেষ্টই ঋণী। স্বীকারোক্তিতে কোনো পাপ নেই, থাকে না। আমি জানি তুমি স্পর্শ করো দেহে, মনে, চক্ষে। তবে পাপ চক্ষে নয়। এমন ভালোবাসায় যথেষ্ট স্বর্গ আজ। এই স্বর্গে যেতে গিয়ে আমি খুঁজেছি তোমাকে। আমিও খুঁজেছি তোমাকে লোকালয়ে, অরণ্যে, পর্বতে, বায়বীয় রথে। আমার স্বপ্নের নদীতে তুমি এক মহিষী নারী। আর যাব না কোনো নক্ষত্র সভায়। তুমি অনসুয়া, তুমি অরুন্ধতী, তুমি সাথী, তুমি পুনর্জন্ম, তুমি আমার মোহন বাঁশি। কাব্যনাটক গান্ধর্বী এখানেই শেষ হলো। অভিনয়াংশে মেঘ, স্বর্ণালী মণ্ডল, আকাশ, অরূপ পান্তি।